আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। আমার নাম আমিন, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত সেফ জোনে বাচ্চাগুলো বিক্রি করে থাকি। আজকে 4টা বাচ্চা দেখাবো, আর কি 4টা বাচ্চা দেখাবো, সব সুপার কোয়ালিটি। ঠিক আছে, একটা আছে আপনার জার্সি আর ফিজিয়ানের কর্স, আর 3টা এই হলস্টাইন ফিজিয়াম। বাচ্চাগুলো রয়েছে আমার দর্শকদের দেখায়। জি দেখান বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। আজ খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, 1 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা? এটা ভাই একটা হলস্টাইন ফিজিয়াম। এটা এসে হাইব্রিডের যে বাচ্চাগুলা, এটা সেই বাচ্চা। ঠিক আছে, এর চামচ হচ্ছে এত পাতলা আর এত সফট। ঠিক আছে, কোনো লাভই নাই, কম্বল নাই। আর এই ঘাড়ের টেনে মাথা পূর্ণ দর্শক ভাই দেখাবেন যে স্টেট কত, স্টেট বাই স্টেট। ঠিক আছে, এটা সুন্দর একটা বকনা। ঠিক আছে, এবং এটা গাভী করার জন্য খুব একটা ভালো উপযোগী একটা বকনা। এবং আরেকটা জিনিস দেখাবেন দর্শক ভাইদের, মাথাটা কত ছোট, মাথাটা কত ছোট, এবং এর এই থাই দেখান, এই থাইটা দেখান যে অন্যান্য গরুর তুলনায় এর থাইটাও অনেক বড়। এটার বয়সটা কেমন হবে? এর বয়স হবে 7 মাস প্লাস মাইনাস। উলান পালান দেখান, দেখলে লোকের দর্শক বাইরে মন ভরে যাবে। ঠিক আছে, নিপল 4টে আছে, 4 জায়গায় খুব সফট ভাই। এই দেখেন, এই থাই দেখাবেন দর্শক ভাইদের। অপর পাশ থেকে দেখছেন 1 নম্বর বকনাটা। গলা খুব সুরঙ্গ ভাই, গলাটা খুব সুরঙ্গ, চিকন, এবং মাথাটা ছোট, কানগুলো আশা করি ছোটো ছোটো, পাগুলো অনেক বড়, এবং অনেক বড় সড়ো একটা বকনা হবে। একটা গরু দেখলে বোঝা যায় গোটা কত বড় হতে পারে। গোটা থাই এবং মাজার থেকে শুরু করে সব দিক দিয়ে একদমই স্কোয়ার। তো 1 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন ভাই? এটার দাম থাকে, যদি সিঙ্গেলে কেউ না, এটার দাম আছে 62,000 টাকা। এটাকে ফিক্সড দাম কিছু করতে হবে? সিঙ্গেলে নিলে দরদাম হবে, এখানে 2টা লটে দাম দিয়ে দেবো, 1 আর 2 লটে দাম দিয়ে দেবো। সিঙ্গেলে নিলে 62,000 টাকা পড়বে। 1 নম্বর বকনার দাম চাচ্ছেন 62,000 টাকা। মাশাআল্লাহ, 2 নম্বরে একটা সুন্দর বকনা আছেন বন্ধুরা। আমিন ভাই, 2 নম্বর এই বকনাটা জাতমান? এটা ভাই একটা আমার এখানে 4টা বকনার ভিতরে এটা একটা আনকমন বকনা। এটা জার্সি আর ফিজিয়ানের কর্স। এই সমস্ত গরুগুলা সব বাংলাদেশে খুব কম পাওয়া যায়, কিন্তু অরিজিনাল জাত পাওয়া যায় না। এটা একটা অরিজিনাল জার্সি আর ফিজিয়ানের কর্স। এর লাভি নাই, কম্বল নাই, জিব্বা সাদা। অন্য অন্য গরুর জিব্বা কালো হয়, জিব্বাও সাদা। ঠিক আছে, মাথাটা ছোট এবং স্ট্রেট, বডিটা খুবই সুন্দর, একদম ডবল বডির মতো একটা স্ট্রেট। ঠিক আছে, এর বয়সও আছে আপনার 7 মাস প্লাস মাইনাস। বেশি বলবো না ভাই, যেটার বয়স যেমন সেটা তেমন 19-20 হবে। ঘুরে ফুরে দেখান যে দর্শক ভাইরা বুঝবে যে এটার উলান আরো মাশাআল্লাহ, উলান ঠিক আছে একদমই দেখেন খুবই সুন্দর ভাই, মানে জাতের গরু একদম দেখার মতো। সাপোর্ট টাপড় ভালোভাবে দেখেন দর্শক ভাইদের, পাওয়াটাও একদম। দর্শক ভাইদের বলবেন যে এই গরুগুলোর একটা বৈশিষ্ট্য আছে, এই জার্সি আর ফিজিয়ানের ক্রস গরুগুলা রোগবালা খুব কম হয়। অন্য অন্য গরুর তুলনায় এর রোগবালা খুবই কম হয়, এবং রোগের মানে ধারণ ক্ষমতা খুবই কম, মানে বেশি। রোগ আক্রমণ করতে পারে খুব কম। ঠিক আছে, অন্য অন্য গরুর তুলনায় দুধের রেকর্ডটা মোটামুটি ভালো আসে। এই গরুটা একদম সম্পূর্ণ গৃহস্থধন কিনা। ওনার মায়ের দুধ বলছে যে এখনো দুধ হচ্ছে পরে 18 লিটার, উনি আমাকে বলছে। তা উনি বলছে, আমি শুনছি, কিন্তু আমি দেখি নাই। তবে গ্রোথ দেখে এবং জাত দেখে বোঝা যাচ্ছে যে এই গরুটা আসলে দুধ পাইছে, এবং এর মায়ের দুধও অনেক প্রচুর হয়েছে। আচ্ছা, 2 নম্বরের বকনাটা কেমন দাম রাখছেন? এটার দাম আছে 65,000 টাকা। 2 নম্বর বকনার দাম 65,000 টাকা। 1 আর 2 যদি কোনো দর্শক ভাড়া একসঙ্গে নেয়, একই দাম পড়বে লটে। 1 আর 2 কোনো দরদাম হবে না, একই দাম, 1,18,000 টাকা। 1,18,000 টাকা হলে দিতে পারবো, 1 আর 2। বন্ধুরা, তারপরে দেখছেন 3 নম্বর বকনা। এটা খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন তো। প্রতিটি বকনার মাথা, কান, চোখ, হাত, পা, যে ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন একদম সম্পূর্ণ নিখুঁত ভাই। এটা একটা হলস্টাইন ফিজিয়াম ভাই, এটা পিওর একটা হলস্টাইন ফিজিয়াম। এসে হাইব্রিডের বিডের বাচ্চা। এর চামচ দেন কত পাতলা, খুব সফট, আর গোটা খুব জাতের ভাই। আর যে সাপগুলা, যে একটা ফিজিয়ানের যে সাপ হবে, যে প্রিন্ট হবে, যে প্রিন্ট, এই প্রিন্ট দেখলে দর্শক ভাইরা বুঝবি যে আসলে কি এগুলা। এর জিব্বা সাদা, ঠিক আছে, কানগুলা ছোট। এটার বয়স হবে 8 মাস প্লাস মাইনাস। বকনাটা খুবই ভাই একটা আদর্শ বকনা, এবং খুবই একটা নরম সরম বকনা, মানে একটা খুব সুন্দর বকনা হবে ভাই। এর জাতটা 100% পিওর জাত, একদম 100% পিওর জাত। এর উলান দেখেন, 4টা বাদ দেখেন, উলান ঠিক আছে। আপনি নিজেই দেখেন যে প্রত্যেকটা গরু উলান পালান কি। দর্শক ভাইরা তো দেখবে, আপনিও দেখেন, দেখি দর্শক ভাইদের বোঝান। দেখছেন 3 নম্বর বকনা, বয়সটা বললেন আমিন ভাই? 8 মাস প্লাস। মাস প্লাস, জি।
ঠিক আছে, এর কোনো লাভই নাই, কোনো কোমল নাই এবং একটা সুদর্শন বকনা, মানে দেখার মতো একটা বকনা। এর চামচুচা খুবই পার্সেন্ট ভালো ভাই, এবং চামচুচা এত পাতলা, প্রত্যেকটা বকনা একদমই চামচুচা পাতলা এবং বড়, এবং দেখেন এর চামচুচা কত পাতলা, আর খুবই একটা আদর্শ বকনা হবে ভাই, খুব নরম সরম ভাই, অনেক বড় হবে। শান্ত স্বভাবের আছে। হ্যাঁ, খুবই শান্ত ভাই। আমিন ভাই, এই 3 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাচ্ছি ভাই 68,000 টাকা। দাম 68,000। 68,000 টাকা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন ঘুরে দেখি। আমিন ভাই 4 নম্বরে এটা জাতমান বাচ্চা। এটা আমার কিন্তু 4টাতে বকনা আছে, সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস বকনা এবং অনেক বড় বকনা। আর এই বকনাটাও আমি একদম গৃহস্থতিন কিনছি ভাই। এর মায়ের দুধের রেকর্ড যদি কেউ দেখতে চায়, যে আমি রেকর্ড দেখবো, রেকর্ড দিতে পারবো না, কিন্তু ওর মাইক দেখাতে পারবো, আমার ফোনে ছবি আছে, দেখাতে পারবো। যদি কেউ মনে করে দেখবো, আমি দেখাতে পারবো। আর যদি কথায় বিশ্বাস থাকে, সে কথার দ্বারা নিবে। এর চামচুচা অনেক পাতলা এবং খুবই একটা সুদর্শন বকনা, সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস বকনা। বয়সটা কেমন হবে? এর বয়স হবে আপনার 10 মাস প্লাস মাইনাস। 10 মাস প্লাস। হ্যাঁ, আপনি নিজে দেখেন যে বকনাটার গেট আপ কত সুন্দর, আপনি নিজেই মানে প্রকাশ করেন। দেখেন ভাই, এই দেখেন, এর প্রত্যেকটা যেখানে ধরা যাবে সেখানেই, এবং পাগুলো দেখেন কত মোটা মোটা, পাগুলো কত মোটা মোটা, এবং মানে এই থাই দেখেন, আরেকটা জিনিস থাই দেখেন, থাইটা কত বড়, থাই বড় হলে বকনা বড় হবে। উলান পালান ভাই দেখেন, 4টা বাট, আর মানে এর উলান মানে বলার মতো না ভাই, ঠিক আছে, উলান ভালো আছে মাশাআল্লাহ ভাই, একদমই। এর উলান যে আল্লাহ এত বাক দিছে এই এখনই। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনাটা বেশ ভালো খাওয়া দাওয়া আছে, লম্বা চড়া ভালো আছে দেখছেন। পাওগুলো দেখেন, আমার এই মানে 2 হাত সমান সমান পরে পাও, ঠিক আছে, দুই মুষ্টি সমান সমান পাও। আর পায়ের মোটা কি দেন, গিড্ডিগুলো মোটা কি, এগুলাতে ভাই বড় হবে বকনাটা। আল্লাহ যদি বাঁচা রাখে, বকনাটা বিশাল বড় হবে ভাই, বড় গাবে। বকনাটা কেমন দাম রাখছেন? এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা দর দাম করবো না, এটা আলোচনার সাপেক্ষে দাম হবে। তো বন্ধুরা, 4 নম্বর বকনাটা আপনারা নিতে চাইলে আমিন ভাইয়ের সঙ্গে হ্যাঁ, এটা ভাই আমি মুখের ভিতরে রাখছি, যদি কারো পছন্দ হয় আমার সঙ্গে আলোচনার সাপেক্ষে দাম হবে, যারা কারো ভালো লাগে। সর্বোচ্চ একটা ফার্স্ট ক্লাস বকনা। আমিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলার, যে প্রত্যেকবারই বলে যে এখান থেকে গরু নেয়, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, এবং রোগবালা দেখবে যে আছে কিনা, জাতগুলো ভালো আছে কিনা দেখবে, যাচাই বাছাই করবে। আমি চাই যে দর্শক ভাইরা যদি দেশে যারা থাকে, তারা আসুক, সরাসরি আসুক, আসি দেখুক যে গরুগুলা কেমন। 10টা গরু দেখবে, যদি আমারগুলো ভালো লাগে নেবে, নাহলে নেবে না, ঠিক আছে। আর যদি কেউ ফোনের মাধ্যমে নিতে চায়, যা যা বলবো ওই রকম মানে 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 ওই হতে হবে। ওই গরুর দরদাম করবে, দরদাম করে ভাই পরে বলবে ভাই বায়না দিচ্ছি, দেয় না ভাই, ঠিক আছে, এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, দরদাম করে বাড়িতে নিয়ে যাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে ভাই গেলে, ওই ভাই 2000 কমলান ভাই, 5000 কমলান, ওইসব গীত ভাই এই মানে প্রতিবেদন আর করবো না ভাই। যদি ভালো লাগে তে টাকা দিয়ে গরু নিবি, আর নাহলে নিবে না। আর যদি কারো পছন্দ হয়, সে যে কোনো মাধ্যমে নিতে পারে, ব্যাংক আছে বা বিকাশ আছে, বায়না দিবে, বায়না দেওয়ার পরে যেটা কথা দেবি মুখ দিয়ে ওটাই করতে হবে। মানে 2 নম্বর যদি কোনো কারবার আমি করবো না, এবং কেউ কারোর সাথে করতে মানে ইচ্ছাও নাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এই প্ল্যাটফর্মে লস লাভের ব্যবসায়, ঠিক আছে, কেউ ভালো জিনিস পায়, কেউ খারাপ জিনিস পায়। আমার জিনিস যদি কারো ভালো লাগে তে নিবে, নাহলে নিবে না, ঠিক আছে, খারাপ কমেন্ট করার দরকার নাই।